আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, বিসমিল্লাহ পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি এই ব্যাচে 950 পিস মুরগি উঠাইছিলাম। বোনাস সহ ছিল 970 পিস। আলহামদুলিল্লাহ, মুরগি সুস্থ ছিল। মুরগি আজকে সকালে বিক্রি করে ফেলছি, একবারেই সব নিয়ে গেছে। এই যে এদিকটা খালি। প্রায় 830 পিসের মতো মুরগি বিক্রি করছি আজকে ভোর থেকে। এখন সকাল, চারিদিকে ফর্সা হয়ে গেছে। আর এখানে 10 পিস মুরগি আছে, 10 পিসের বেশি আছে, 15-16 পিসের মতো আছে। আর এইখানে আছে 80 পিস আর হচ্ছে 15-16 পিস। আমি এখানের 15-16 পিস মুরগি রাখছি হচ্ছে আমার একটা শখ যে আমি মুরগিগুলো বড় করব। সবগুলো মুরগি 2 কেজি প্লাস ওজন করে রাখছি। আসলে অনেক দৌড়াদৌড়ি পড়ছে, এই জন্য হয়তো ওরা ভয়ে বসে রয়েছে, কিন্তু মুরগিগুলো একেবারে সুস্থ। 15 পিস রাখছি, এর মধ্যে 2-3 পিস একজনকে দিব। তো থাকবে 10 পিস বা 12 পিস। 10-12 পিস আমি আমার ইচ্ছা আছে, আমি 4 কেজি 5 কেজি বানাবো। মানে আমার ইচ্ছা, দেখি কতটুকু বানাতে পারি না পারি, আল্লাহ ভরসা। আর এখানে আছে 80 পিস মুরগি আমার এইবার উঠাইছিলাম হচ্ছে আপনার 970 পিস। এর মধ্যে প্রায় প্রথম দিনেই 25 পিস বাচ্চা মারা গেছে একসাথে। আসলে ওই যে মাচা করছিলাম, মাচায় ভালোভাবে মানে করতে পারি নাই, কারণ আমি তো জানি না কিভাবে মাচায় ব্রুডিং করতে হয়, কিভাবে কি। তো মাচায় বাচ্চা চাপে পড়া প্রায় 25-26 পিস বাচ্চা মারা গেছে। তো এগুলো নিয়ে সর্বমোট আমার মুরগির বাচ্চা মারা গেছে 45 পিস, ওই 25 পিস নিয়ে। তো ওই 25 পিস বাদ দিলে থাকে 20 পিস। আসলে 970 পিস বা 1000 বাচ্চার মধ্যে 20 পিস মুরগি বাচ্চা যদি মারা যায় তাহলে এটা কমন। এটা আসলে এটা কোনো বেশি না। যাই হোক, এটা 20-22 পিস 25 পিস আমার 700-600-700 মুরগি উঠেছে গরমে, তখনও 20 পিস 25 পিস 30 পিস পর্যন্ত মারা গেছে। তো এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, মুরগিগুলো সুস্থ ছিল এই পর্যন্ত। তো মুরগি আমি আর একটু পরে বিক্রি করতাম, কিন্তু আমাদের শরীয়তপুরে যে কাঠের ভুসির যে কি পরিমাণ একটা মানে অভাব, ওই সোমেলে যায়া অগ্রিম টাকা দিয়ে রাখলেও আসলে কাঠের ভুসি পাওয়া যায় না। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন, আমি নিরুপায় হয়ে কাঠের ভুসি পাই নাই সোমেলে যায়া। তারপরে আমি ফার্নিচারের দোকান থেকে এই গুঁড়াগুলো আনছি। ফার্নিচারের দোকানে যে দরজা পাল্লা বানায় তাদের কাছ থেকে এই ভুসিগুলো আমি আনছি। এই ভুসিগুলো আমি এই ভুসিগুলো ব্যবহার করছি। আসলে এই ভুসিগুলো যদি না পাইতাম তাহলে যে আমার কি অবস্থা হইতো এটা আল্লাহ ভালো জানে। আসলে আল্লাহ সব সময় একটা না একটা ব্যবস্থা করে দেয়। তো আমার জন্য দোয়া করবেন সবাই। মুরগি বিক্রি করলাম, আর ইনশাল্লাহ মুরগির লাভ লসের হিসাব, আয় ব্যয়ের হিসাবটা ইনশাল্লাহ আমি আপলোড করব। আমার ছোট চ্যানেলটা যদি আপনারা ছোট ভাই হিসাবে সাবস্ক্রাইব করেন, অনেক খুশি হব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।